ফেসটাকে অ্যান্ড বডিটাকে হোয়াইটেনিং করার জন্য এই ক্রিম ওই ক্রিম, এই সিরাম ওই সিরাম অনেক কিছু ইউজ করা হচ্ছে। বাট যাদের লিপস ডার্কেনিং প্রবলেম আছে কিংবা যারা চাচ্ছ আমি আমার লিপসটাকে ন্যাচারালি পিঙ্কিশ করতে চাই, তাদের জন্য আসলে সব জায়গায় ট্রাস্টেবল প্রোডাক্ট পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। ইটিসি শপিং ওয়ার্ল্ডে পেয়ে যাচ্ছ নিউ একটা লিপ কম্বো, যেটা তোমাদের লিপসটাকে শুধুমাত্র পিঙ্কিশই না, ডার্কেনিং প্রবলেম থেকে রিডিউস করবে এবং ফাটা লিপস থেকে তোমাদের লিপটাকে ময়শ্চারাইজ রাখতে হেল্প করবে। জাস্ট দুইটা প্রোডাক্ট, অ্যান্ড সেটা হচ্ছে অনলাইনের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, ল্যানেইজের এই লিপ মাস্কটি। এটা কিন্তু নর্মালি নামটা দেওয়া থাকে লিপ স্লিপিং মাস্ক, বিকজ এটা রাতেবেলা ইউজ করাটা খুবই বেটার, ঠিক আছে? প্লাস এটা কিন্তু হচ্ছে ব্যারি ফ্লেভার, অ্যান্ড এটার সাথে যে প্রোডাক্টটা তোমরা ইউজ করলে একেবারে ডেফিনেটলি একটা চ্যালেঞ্জেবল রেজাল্ট পাবে, সেটা হচ্ছে আমাদের মিলাওয়ের এই লিপ স্ক্রাবটি। তোমরা কিন্তু জানো কি না আমি জানি না যে আমাদের লিপসটাকে আমরা যতটা স্ক্রাব করব, যত সুন্দর করে, যত বেস্ট প্রোডাক্ট দিয়ে স্ক্রাব করব, তত বেশি আমাদের লিপটা আরও পিঙ্কিশ হতে হেল্প করবে। কারণ আমরা যখন লিপটা স্ক্রাব করি, উপরে যে ডাস্টটা থাকে কিংবা উপরে যে একটা আলগা হচ্ছে চামড়া থাকে, স্কিনটা থাকে, সেটাকে রিডিউস করে আমাদের লিপসটাকে পিঙ্কিশ করতে হেল্প করে স্ক্রাব, কারণ স্ক্রাবের মধ্যে এরকম সুগার মিক্সড করা থাকে। সো এই দুইটা যারা নিবা তাদের জন্য আমি 7 ডেজ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। 7 ডেজের মধ্যে চেঞ্জ আসবে মাসবে। তোমরা যারা লিপ পিঙ্ক করতে চাও জাস্ট একটা স্ক্রিনশট দাও অ্যান্ড অর্ডার করে ফেলো আমার পেজ থেকে।